কোনটা ভাই 10 টাকা ছবি তুললে 10 টাকা যেটাই বেচবো না আমাদের আরো দুটো ঘুঘু নিতে হবে এই জন্য ওই সাইড থেকে ওই দুটো আবার দেখে রাইসে আইস আবার বিছানার চাদরে কোনো প্রাণীর ছবি থাকে মানুষের খাবারে বাবার ঘাটের উপরে বিভিন্ন প্রাণীর ছবি অঙ্কন করা থাকে। বর্তমানে এগুলি খুব সাধারণ ব্যাপার রয়েছে। ইসলাম শরীয়তে খুব বেশি